হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য হ্যাভেলসের 4 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনারা হতে চান তারা আমাদের শোরুমে এসে কেনারা হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে নাম্বারটা থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে নাম্বারটা থাকবে, সে সাথে যোগাযোগ করতে পারবেন। আর আজকে আপনাদের জন্য যে হ্যাভেলস কোম্পানির যে 4 পাকা ডিজাইনেবলের মধ্যে লাইটিং শো ফ্যান নিয়ে আসলাম। দেখেন খুবই চমৎকার একটা ফ্যান, এই যে রাজকীয় সিলিং ফ্যান। আপনার এখন অনেকে বলে যে সুনীল ভাই আপনি তো সব ফ্যানই মানে লাইন ছাড়া দেখায় দেন না বা কার কোনো কিছুতে চালায় দেখায় দেন না। তো আজকে আপনাদের জন্য যে জিনিসটা নিয়ে আসলাম সুনীল ভাই, সেটা হচ্ছে লাইটিং শো যে ফ্যানটা নিয়ে আসলাম 4 পাকার মধ্যে। দেখেন ভিউয়ার্স কতটা চমৎকার একটা রাজকীয় ফ্যান। আরেকটা জিনিস হচ্ছে সবচেয়ে বড় কথা, এদিকে আপনি 4 রকমের লাইট লাগেন, রুমের যে মানে সৌন্দর্যটা, যে সৌন্দর্য ডেকোরেশন করছে সেই সৌন্দর্য হচ্ছে আরও 3 গুণ বেড়ে যাব, যেটা রাজকীয় সিলিং ফ্যান। দেখেন হ্যাভেলসের, এই যে দেখেন কতটা চমৎকার। ফুল পাকা পাবেন আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম পাকা। অ্যালুমিনিয়ামের পাকার কারণে আপনি বাতাসটা পাবেন স্মুথ ঠান্ডা। আর ডিজাইনটা দেখেন কতটা সুন্দর চমৎকার একটা ফ্যান। এটা হচ্ছে অ্যান্টিক কভার কালার বলে, এটা অ্যান্টিক কভার কালার। দেখেন ভিউয়ার্স এই যে কালারটা দেখেন, অ্যান্টিক কভার। এই যে দেখেন পাকাটা, ফুল পাকাটা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাকা, ফুল পাকাটা পাবেন অ্যালুমিনিয়াম পাকা। এই যে দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার। এটা ফুল অ্যালুমিনিয়ামের কারণে বডিটা ঠান্ডা থাকবে, বাতাসও দিবে স্মুথ আপনাকে ঠান্ডা। এই যে দেখেন 4টা লাইটিংয়ের মধ্যে আপনি যে কোনো ডিজাইনেবল করতে পারবেন। এসব হচ্ছে 4 পাকা ডিজাইনেবলের মধ্যে রাজকীয় লাইটিং শো একটা ফ্যান। এটার কালার হয় আপনার 2টা। আমি 2টা কালারের মধ্যে আপনাকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে অ্যান্টিক কপার, এটা হচ্ছে গোল্ডেন কপার। এটা গোল্ডেন কপার আর হচ্ছে অ্যান্টিক কপারের মধ্যে আপনি পেয়ে যাবেন রাজকীয় 4 ধরনের যদি লাইট ইউজ করেন, সেক্ষেত্রে রুমটা যে আলোকিত হবে সেটা হচ্ছে সবচেয়ে কী দেবেন, দেখলে বলবে না যে রুমটা একটা ডেকোরেশন লাইট একটা ফ্যান চলছে। এটা হচ্ছে আপনার হ্যাভেলস কোম্পানি। দেখেন ভিউয়ার্স এই যে হ্যাভেলস কোম্পানির, এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার ফ্লোরেন্স লাইটিং ফ্যান আপনার পেয়ে যাবেন লাইটিং সহ। দেখেন ভিউয়ার্স এই যে দেখেন এটা আর ডিটেলটা দেখেন সব কিছু ইলেকট্রিক সিলিং ফ্যান ফ্লোরিংস লাইটিং সহ। তারপর হচ্ছে 1200 mm। এই যে দেখেন আপনার ভিউয়ার্স সব কিছু দেখা আছে। আর আরেকটা জিনিস হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর পেয়ে যাবেন আপনি লাইটিং ফ্যানের মধ্যে ফ্লোরেন্সটা। এরপর আরেকটা জিনিস হচ্ছে 100% কপার মোটর। 100% কপারের মধ্যে আপনি পেয়ে যাবেন সিলিং ফ্যান হ্যাভেলসের ফ্লোরেন্স। দেখেন বাতাসটা কতটা স্মুথ, আমি আপনাকে চালিয়েও দেখিয়ে দেবো। এদিকে হচ্ছে আপনি এই যে আপনার 48 ইঞ্চি, এটা কিন্তু 48 ইঞ্চি ফুল লাইটিং ফ্যানের মধ্যে। সবচেয়ে বড় কথা হচ্ছে লাইটিং ফ্যানের মধ্যে 48 ইঞ্চিটা হয়। এই যে দেখেন লাইটিংয়ের মধ্যে দেখেন কতটা সুন্দর। আর ফুল পাকাটা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাকা। দেখেন অ্যালুমিনিয়ামের পাকার মধ্যে যে পাকাটা আপনার জং ধরিবে না, মরচে পড়বে। 50 বছরে যদি পানির নিচে রাখেন সেক্ষেত্রে আপনাকে জং ধরিবে না। আর ফুল পাকাটা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাকা। আর এটা দেখেন লাইটিংটা কতটা সুন্দর। দেখেন ভিউয়ার্স আপনি লাইটিংটা একটু দেখেন, 4 রকমের যখন 4টা লাইটিং ইউজ করবেন সেক্ষেত্রে আপনার রাজকীয় যেটা সে ভাবমূর্তি আপনার চলে আসবে। আর ফুল পাকাটা পাবেন আপনি যে অ্যালুমিনিয়াম। আর বডিটা অনেকে বলে যে ভাই বডি গরম হলে তো সিলিং ফ্যানের মধ্যে কোনটা, এটা হচ্ছে দেখেন পাকাটা কিন্তু বডিটা দেখেন, বডিটার মধ্যে একটু ডিজাইন আছে। দেখেন ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন লাইটিংয়ের ফ্যানের মধ্যে আপনার সুইচ যদি আপনার ঝাড়বাতি আপনার যদি রুমের মধ্যে, সেটা এই ফ্যানটা অন্তত ফ্লোরেন্সটা যদি ইউজ করতে চান ঝাড়বাতির আর দরকার নেই। আপনার ফ্যানও হয়ে গেল, আপনার ঝাড়বাতি সিস্টেমটা হয়ে গেল। এই যে দেখেন লাইটিং, আমি ফ্যানটা আপনাদেরকে আজকে এই যে চালিয়ে দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন এটা হচ্ছে ফার্স্ট স্টেপের মধ্যে দেখবেন বাতাসটা কতটা ঠান্ডার মধ্যে সবচেয়ে অ্যালুমিনিয়ামের পাকার কারণে আমরা বাতাসটা পাবেন স্মুথ ঠান্ডা। এই যে ফার্স্ট স্টেপ, তারপর হচ্ছে মিডিয়াম স্পিড, এই যে হাই স্পিড। দেখেন বাতাসটা যে স্মুথ এত ঠান্ডা, কি বলবো আপনাকে, যে আমার মনে চাইতেছে যে আমি এদিকে এখন ঘুমিয়ে যাই, এমন ঠান্ডা বাতাস। এই যে দেখেন লাইটিংটা আবার দিয়ে দিলাম। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথাটা ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হচ্ছে সবচেয়ে আরেকটা বিষয় চলে আসতেছে যে সুনীল ভাই ওয়ারেন্টি দিচ্ছেন কয় বছর।
আমাদের বাংলাদেশি ফ্যানের মধ্যে যেমন ওয়ারেন্টি গ্যারান্টি আছে, ইন্ডিয়ান ফ্যানের সবচেয়ে বড় কথা একটা হচ্ছে আপনার গ্যারান্টি, আপনি ওয়ারেন্টির মধ্যে পেয়ে যাবেন যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং 2 বছর, 2 বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনার কোম্পানি ফ্রি সার্ভিসিং করে দেবে। আর এখন বর্তমানে যে আপনাকে বলি যে প্রাইসের যে একটা বিষয় থাকে, যে প্রাইসটা অনেক সময় আমরা বলি না, অনেকে বলে যে সুনীল ভাই প্রাইসটা বলা হয় না কেন, সেগুলো প্রাইসটা বলো না, মানের দাম মোটামুটি এখন আপ ডাউন করতেছে ডলারের কারণে। সেক্ষেত্রে তারপর আমি আজকে আপনাকে ধামাকা প্রাইজে একটা দেবো, যেটা ধামাকার প্রাইজে দিয়ে দেবো। ধামাকার প্রাইজে তো আমি বলেই দেবো। আর এর মধ্যে আপনি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার সাথে কি পাবেন। এটার সাথে পেয়ে যাবেন এক ফুল অ্যালুমিনিয়ামের, দেখেন 2টা বাটি, 2টা কক পেয়ে যাবেন। দেখতে কতটা সুন্দর দেখবেন যখন আপনার রুমের মধ্যে ফ্যানটা ইউজ করবেন, সেক্ষেত্রে একটা নিচে একটা উপরে দিলে সেটা মানে ওই কালারের কারণে আপনি কতটা সুন্দর পাবেন দেখেন। এই যে যখন ফ্যানটা এভাবে ইউজ করতে পারবেন। যে আরেকটা জিনিস হচ্ছে অবশ্যই আপনি হ্যাভেলসের খোদাই করা দেখে নেবেন। এই যে হ্যাভেলসের বাটিগুলোতে হ্যাভেলসের খোদাই করা আছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। তারপরে এদিকে আমাদের এই রডটা আমি ইউজ করি না, সেক্ষেত্রে আমার যেহেতু আমার এই রডটা ইউজ করার না কারণটা হচ্ছে অনেকে বলে যে সুনীল ভাই রড কি এতটুক না, রড বড় আছে। এই যে যখন আপনি যখন এইভাবে ইউজ করবেন সেভাবে রডটা এত বড় হবে। আমি রডটা ইউজ করি না একটা কারণ আছে, কারণ রডটা আমি এদিকে লাগালে আমি আপনাদেরকে ফ্যানটা দেখাতে পারবো না, সেক্ষেত্রে আমি ফ্যানটা এই জন্য আমি আলাদা রড ইউজ করছি। এই যে দেখেন এটা ডিটেলগুলো সব কিছু একটা আছে। এই যে দেখেন এই যে ডিটেলগুলো সব কিছু লেখা আছে দেখেন। এই যে দেখেন কতটা সুন্দর ডাবল বেয়ারিংয়ের মোটর, 100% কপার মোটর। এটা ওয়ারেন্টিতে আমি বলে দিলাম 2 বছর, যে কোনো সমস্যা হবে কোম্পানি ফ্রি সার্ভিসিং দেবে। প্রাইসটা যে ধামাকা প্রাইজে আমি দেবো আপনাদেরকে। আর ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের সবচেয়ে বড় কথা কি, সবচেয়ে কম দামের মধ্যে নিয়ে আসে যে কোনো জিনিস, আপনার রাজকীয় বলেন বলেন আজকে যে আপনাদের জন্য যে বলছিলাম যে ধামাকা প্রাইজে দেব, ধামাকার প্রাইজে দেবো হচ্ছে আমি আপনাকে হ্যাভেলসের 4 পাকা লাইটিং শো ফ্যান, যেটাকে জারবাতি বলতে পারেন, সব জায়গায় আপনি করতে পারেন। এটা ওয়ারেন্টির কথা বলে দিলাম, সার্ভিস ওয়ারেন্টি যেভাবে পাবেন সেগুলো সব কিছু বলে দিলাম। দামটাও আমি ধামাকা প্রাইজে দেবো, মাত্র 15,500 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি হ্যাভেলসের ফুল রেঞ্জ লাইটিং ফ্যান, যেটা আপনি 15,000 টাকা দিয়ে কিন্তু জারবাতিও কিনতে পাওয়া যায় না এখন। আর আপনার জারবাতি আর সিলিং ফ্যান পাবেন দুইটাই একসাথে। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে সেই সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনের নাম্বারটা থাকবে সেই সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি নিচ্ছে তারা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি কোনো অ্যাডভান্স করতে হবে না। যারা ঢাকার বাইরে নিতে চান তাদের জন্য কিছু টাকা হলো আপনার পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে পেমেন্ট করলে ব্যাপারটা আমাদের কনফার্ম অর্ডার কনফার্ম করার জন্য অন্তত আপনাকে 500 থেকে 1000 টাকা পেমেন্ট করতে হবে। এর মধ্যে আরও আমি 3 পাকার আজকে আপনাদের জন্য আরও ডিজাইনেবল ফ্যান নিয়ে আসলাম। অনেকে বলবে সুনীল ভাই 4 পাকা দেন, 5 পাকা দেন, 3 পাকা তো কিছু দেখেন। এই যে 3 পাকা 4 পাকার মধ্যে তো দেখালাম আজকে আপনাদের। অনেকে বলে যে সুনীল ভাই 3 পাকার মধ্যে কী আছে, তো 3 পাকার মধ্যে আপনার জন্য যে পাক পারওয়াজ, পাক পাঞ্জাব কিং, পাক পাঞ্জাব ভিক্টোরিয়া LM, সবচেয়ে বিগ বডি যেটাকে বলে ডাবল বেয়ারিংয়ের মোটর, আপনার বাঘের বাচ্চা সিলিং ফ্যান যেটাকে বলা হয়, এটা হচ্ছে পাক পাঞ্জাব কিং। তারপরে হচ্ছে আপনার গোল্ডেন ক্রিস্টাল। এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটি 3 পাকার। এটা কালারগুলো দেখেন, আপনার কালারগুলো খুবই চমৎকার একটা কালার। এইগুলোর আবার ওয়ারেন্টি পাবেন আপনার 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি ফ্রি সার্ভিস থেকে দেবে। সবচেয়ে কম দামের মধ্যে যেগুলো আছে আপনার বর্তমানে 3 পাকার মধ্যে সবচেয়ে কম দামে ধামাকা প্রাইজে আমি ধামাকা প্রাইজে দেবো। যারা আমার ভিডিও দেখে যারা ফোন দেন তাদের জন্য আরও বেশি ধামাকা পাবেন। আর অবশ্যই আপনাকে যদি আপনার ভিডিওতে স্ক্রিনশট দিয়ে অবশ্যই যেটা লাগবে সেই ক্ষেত্রে আপনি ভিডিও স্ক্রিন দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। দিলে পাঠালে আমি এই রেটটা বলে দেবো। আর এটাই হচ্ছে সবচেয়ে বড় যে আকর্ষণীয় যে লাইটিং শো, আপনার জারবাতি যেটাকে বলে, যে রাজকীয় যেটা ফ্যান 4টা ডিজাইন যখন লাগাবেন সেক্ষেত্রে তো অনেক সুন্দর লাগবে। আর ওয়ারেন্টির কথা বলে দিলাম, প্রাইজের কথা বলে দিলাম, কীভাবে নেবেন সেটাও বলে দিলাম, অরিজিনাল কীভাবে চিনবেন সেটাও বলে দিলাম, সব কিছুই বলে দিলাম। অবশ্যই যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যে প্রোডাক্টগুলো আছে দেখেন আপনি কত RPM হচ্ছে, আপনার 320 RPM। আর মাত্র ওয়াট খাবে হচ্ছে মাত্র আপনার 72 ওয়াটের সিলিং ফ্যান, মেড ইন ইন্ডিয়া হ্যাভেলসের সিলিং ফ্যান। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট খুবই চমৎকার একটা ফ্যান। এই যে দেখেন যেটা আপনারা দেখবেন, যেটা আপনার রাজকীয়
চার বাতি ঝাড়ুলা ফ্যান যেটাকে বলা হয়, সেটা হচ্ছে ঝাড়ুলা ফ্যান। আর এটার মধ্যে আপনার একটা হচ্ছে আপনার শুধু যে আপনি লাইটিংটা অফ করে দিলাম, এই যে দেখেন লাইটিংটা অফ, যখন 4টা ডিজাইন লাগবে সেক্ষেত্রে কতটা সুন্দর লাগবে আপনি দেখেন, যেটা দেখেন ঝাড়বাতি যেটাকে বলে, এটা হচ্ছে আপনার লাইটিং অফ, আর এটা হচ্ছে লাইটিং দিয়ে এটা দিবেন, আর তারপর হচ্ছে ফ্যান। এই যে আপনি একই দিয়ে কত সুন্দর দেখেন ফ্যানটা চলতেছে, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন। আর যখন এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, দেখেন স্পিডটা স্মুথ, আপনি ঠান্ডা বাতাস পাবেন। কারণ হচ্ছে কি অ্যালুমিনিয়ামের পাখার জন্য আপনি বাতাসটা ফুল ঠান্ডা পাবেন। এই যে দেখেন পাখাটা দেখেন কতটা সুন্দর।